আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা আলোচনা করব মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ইংরেজি দ্বিতীয় পত্রের যে কানেক্টরসটা সেটা সম্পর্কে আমরা আজকে একটু আলোচনা করব। আজকে আমরা প্রথম আমরা আলোচনা করব কানেক্টরসের দুটো নিয়মটা নিয়ে। আমরা এটার উপরে একটা পার্ট টু পার্ট আর এপিসোডের মাধ্যমে আমরা বিভিন্ন আরও কয়েকটা ক্লাস নিয়ে ভিডিও ক্লাস নিয়ে এটা আমরা সম্পূর্ণরূপে আলোচনা করব এবং তোমাদের মধ্যে সম্পূর্ণ ধারণাটা যেটা কানেক্টরস ফোবিয়া অর্থাৎ কানেক্টরস ভীতি যেটা তোমাদের মধ্যে আছে, আশা করি ইনশাআল্লাহ সেটা রিমুভ হবে এই ভিডিও ক্লাসটা দেখার পরে। দেখুন, প্রথম আমরা কানেক্টরস দেখি যে ফার্স্টলি থাকে এট দ্য বিগিনিং, এট দ্য এন্ড, ইন দ্য মিডল, নেক্সট, আফটার অথবা দেন অথবা আফটারওয়ার্ড আর সো অন ইত্যাদি। নাম্বার 2 তে দেখুন ইদার অর, নিদার নর, অ্যাজ ওয়েল অ্যাজ, টু, অলসো, লাইকওয়াইজ, অ্যাপার্ট ফ্রম দ্যাট অর সো অন ইত্যাদি ইত্যাদি এগুলোর উপরে থাকতে পারে। তাহলে এখন আমার প্রশ্নটা, আমরা এগুলো আমরা সবগুলো জানি বা বুঝছি, কিন্তু এটা আমরা বাক্যটাকে কীভাবে একটা বাক্যের মধ্যে কীভাবে এটা ইউজ করবো? ভেরি গুড। শুরুতে আমি একটা কথা বলা কি, একটা বাক্যতে যখন আমরা কানেক্টরসগুলোকে ব্যবহার করব, ব্যবহার করার পূর্বে আমাদেরকে জানতে হবে বাক্যটার অর্থটা, বাক্যটার মিনিংটা, বাংলা মিনিংটা যখন আমি সম্পূর্ণরূপে ক্লিয়ারলিভাবে জানতে পারবো, তখন আমার এখানে হার্ড ডিস্ক আমার এখানে বলে দিবে যে আমার মাথায় একটা কাজ করবে যে এখানে এই শব্দটা বসবে, শূন্যস্থান ফিরাতের মতো আমার এখানে এই শব্দটা বসবে। যেমন আমরা একটা উদাহরণে যাচ্ছি, প্রথমে বলা হচ্ছে যেমন আই হ্যাভ হিউজ টাস্ক, I have a huge task. I have huge task today. আজ আমার অনেক কাজ আছে। এখানে আপনাকে ব্যাকেট দিয়ে দিল। এখন আপনি এখানে কি করবেন? ব্যাকেটের উপর বলতেছে যে going to office। এখানে একটা ব্যাকেট দিয়ে দিল। দেওয়ার পর এখানে দিলে যে go to bank দেওয়া যাবে। হ্যাঁ, তারপরে এখানে আরেকটা দিয়ে দিল, লাস্টে দিল ধরেন কনসাল্ট, হ্যাঁ, কনসাল্ট to the manager। একটা ম্যানেজারের কি করা, আলোচনা করা। ম্যানেজারের সাথে আমি একটা চাকরির বিষয়ে আমরা আলোচনা করবো। তাহলে এখন আপনি কি করবেন? যেমন তাহলে এখানে আমি বুঝতে পারতেছি যে আমার অনেক কাজ আছে আজকে, তাহলে কাজটা কি ফিল আপ দিল এখানে, ব্যাংক, গোয়িং টু অফিস, ব্ল্যাঙ্ক, গো টু ব্যাংক, ব্ল্যাঙ্ক, অ্যান্ড কনসাল্ট টু দ্য ম্যানেজার। এখন আপনি এখানে কি করবেন? যেমন আই হ্যাভ হিউজ টাস্ক টুডে, আমার একটা কাজ, তাহলে অ্যাট ফার্স্ট, প্রথমত, তাহলে অনেকগুলো কাজের মধ্যে ইউজ টাস্ক, প্রথমত অ্যাট ফার্স্ট, প্রথমত গোয়িং টু অফিস, হ্যাঁ, গোয়িং টু অফিস, আমি প্রথমে অফিসে যাব। সেকেন্ডলি, তারপরে দেখুন দ্বিতীয়বার, তারপরে দ্বিতীয় পর্যায়ে আসছে গো টু ব্যাংক, ওখান থেকে আমি অফিসে গিয়ে বসে ওখানে ব্যাংকে যাব। অ্যান্ড দেন, অথবা লাস্টলি, অথবা দেন, অর লাস্টলি, অ্যাট লাস্ট, অথবা অ্যাট লাস্ট কনসাল্ট টু দ্য ম্যানেজারের সাথে আমি একটু কনসাল্ট করবো। ঠিক আছে, এইটা একটা আমরা তাহলে প্রথমটার একটা এক্সাম্পল দিয়ে দিলাম তোমাদেরকে। দ্বিতীয় ধাপের একটা উদাহরণ হচ্ছে, দ্বিতীয় ধাপের উদাহরণটা হবে যেমন ইদার অর আছে এখানে, দ্বিতীয় ধাপে
এই উদাহরণগুলো হচ্ছে যেমন ইদার অর, এখানে লেখা আছে যেমন EITHER, ইদার করিম or his brother, either Karim or his brother is blamed too. এখানে দেওয়া আছে ইদার দেওয়া আছে, এখানে অর দেওয়া নেই, সরি, বা এখানে ইদারও দেওয়া নেই, আমাকে দিতে হবে his brother is blamed. করিম অথবা তার ভাই is blamed, এটার জন্য দোষী বা দায়ী। ঠিক আছে, আমরা এখন দেখতে পাচ্ছি, দেখুন ড্যাশ করিম ড্যাশ হিজ ব্রাদার ইজ ড্যাড, তাহলে আমরা বুঝতে পারছি এটা বাংলা অর্থটা কি, করিম অথবা তার ভাই, এই দুজন থেকে যে কোনো একজন হতে পারে এইটার জন্য দায়ী, কি সামথিং, যে কোনো একটা কিছুর জন্য হতে পারে। তাহলে দুইটা থেকে যে কোনো একটা, তাহলে দুইটা থেকে যে কোনো একটা যদি হয় তাহলে কি হবে, ইদার অর। তাহলে এখানে আমরা বসা দিতে পারি EITHER, ইদার অর করিম, বুঝতে পারছেন? এখন দেখুন আমরা 2 নম্বরের মধ্যে 1 নম্বরের ক নম্বরের এক্সাম্পল দিলাম ক নম্বর হিসাবে। এরপর আমরা দেখব যে নিদার নর ড্যাশ করিম ড্যাশ হিজ ফ্রেন্ড ইজ নট ব্লেম। হ্যাঁ, এখানে বলা হচ্ছে করিম ড্যাশ হিজ ফ্রেন্ড ইজ নট ব্লেম, করিমও না তার বন্ধুও না এটার জন্য দায়ী, অর্থাৎ এইটার জন্য বা এটা বা বেঞ্চ, শ্রেণীকক্ষের বেঞ্চ বা টেবিলটা ভাঙার জন্য করিমও দোষী না, তার বন্ধুও দোষী না। কিন্তু প্রথমে বলা হচ্ছে করিম অথবা তার ভাই বন্ধু, তার বন্ধু কিংবা তার ভাই, করিম অথবা তার ভাই বা তার বন্ধু এটার জন্য দায়ী। দ্বিতীয় বাক্যে আমরা বলে দিচ্ছি, দেখো যে করিমও, আমরা যদি বলি যে না করিমও দোষী নয়, তার ভাই দোষী নয়, তার বন্ধুও দোষী নয়, বাইরে কোনো একজন এসে সেটা ভেঙে ফেলে, ওইটাই বোঝানো হচ্ছে। তাহলে আমরা ওভাবে যদি বলি যে সেও না ও না, তাহলে কেউ না, দুজন মধ্যে কেউ না যদি হয় তাহলে হবে যে নিদার নয়, তাহলে কি হবে NEITHER, নিদার করিম নতুবা করিম নর হ্যাঁ হিজ ফ্রেন্ড। তাহলে নিদার নতুবা নর নতুবা অথবা, নিদার নতুবা, কেমন নতুবা, নিদার নর মানে নতুবা, সে করিম অথবা নতুবা তার বন্ধু এটার জন্য দায়ী নয়। তারপর অ্যাজ ওয়েল অ্যাজ, দেখুন অ্যাজ ওয়েল অ্যাজ কি, ফাদার ড্যাশ হিজ সন্স কেমন, her best the crops, আমরা এখানে দেখতে পাচ্ছি harvest the crops, তাহলে ফাদার ড্যাশ হিজ সন্স harvest the crops, বাবা এবং তার সন্তানগুলো শুদ্ধ একসাথে ফসলের জমি কাটছে, বা ফসলের জমি ফসলগুলো কাটছে, জমিনের ফসলগুলো কাটছে। তাহলে as well as শব্দের অর্থ হচ্ছে কি সহ, মানে বা একসাথে অথবা একসাথে। তাহলে এখন এরপরে আমরা দেখবো যে টু, হ্যাঁ me too, he, likewise, apart from that, so on, also, ইত্যাদি ইত্যাদি, এগুলো আমরা আস্তে আস্তে কীভাবে যেমন এরপর দেখুন আপনারা, তারপরে গিয়ে এটা হচ্ছে আমরা apart from that, we suffer a lot, we suffer from COVID, dash a lot of country internal program, যেমন এখানে বলা হচ্ছে আমরা অনেক কোভিড-19 থেকে আমরা অনেক কিছু ভুগতেছি বা আমরা অনেক কিছু ভোগান্তির শিকার। এরপরে কি বলা হচ্ছে দেখুন কোভিড, হ্যাঁ ড্যাশ এ লটস অফ কান্ট্রি ইন্টারনাল প্রবলেম, এবং
আমরা কোভিড-19 তো অনেকগুলো ভুগতেছি, এছাড়াও আমরা দেশের অভ্যন্তরীণ কান্ট্রি ইন্টারনাল মিনস দেশের অভ্যন্তরীণ সমস্যা, এছাড়াও অনেকগুলো কান্ট্রির অনেকগুলো অভ্যন্তরীণ দেশের অভ্যন্তরীণ অনেক সমস্যাও আমরা কি ভুগতেছি কোভিড-19 ছাড়াও, অ্যাপার্ট ফ্রম দ্যাট। তাহলে এখন আমরা কি দিব অ্যাপার্ট ফ্রম দ্যাট, অ্যাপার্ট ফ্রম দ্যাট, এছাড়াও অ্যাপার্ট ফ্রম দ্যাট, এছাড়াও উই সাফার ফ্রম কোভিড, আমরা কোভিড-19 প্যান্ডেমিক থেকে অনেক ভুগছি। অ্যাপার্ট ফ্রম দ্যাট, এছাড়াও লটস অফ কান্ট্রি ইন্টারনাল প্রবলেমস, অনেকগুলো দেশের অনেকগুলো আন্তঃসমস্যাগুলো, অভ্যন্তরীণ সমস্যাগুলো, আন্তর্দেশীয় সমস্যা বা অভ্যন্তরীণ সমস্যাগুলো আমরা ভুগছি। তাহলে অ্যাপার্ট ফ্রম দ্যাট এটা সো অন। সো অনগুলোকে আমরা কীভাবে করবো দেখুন, তাহলে আমরা এটা গেল এটা গেছে অ্যাজ ওয়েল এস গেল ট্রু এবং সো অন গেলে আমরা কীভাবে করবো দেখুন। তাহলে হ্যাঁ যেমন we have to conscious, we have to make conscious, make the people conscious, we have to make the people conscious and so on। আমাদেরকে জনগণকে অবশ্যই কোভিডের সম্পর্কে কোভিড সম্পর্কে কী করতে হবে, সচেতনতা তৈরি করতে হবে। we have to make, আমাদেরকে অবশ্যই জনগণকে দ্য পিপল কনসাস অবশ্যই সচেতন করতে হবে অ্যান্ড সো অন। এবং আরও এটার পাশাপাশি কোভিড-19 সম্পর্কে জনগণকে আমাদের অবশ্যই সচেতন করতে হবে, সচেতনতা বৃদ্ধি করতে হবে অ্যান্ড এছাড়াও আরও অনেক কিছু করতে হবে। অ্যান্ড সো অন মানে আরও অনেক কিছু। তাহলে এটা আমি বুঝবো কীভাবে, প্রাসঙ্গিকতা পাবে। প্রাসঙ্গিকতা কি, প্রথম বাক্যটার মধ্যে দেখতে হবে যে অর্থটা কী বোঝাচ্ছে, ও অর্থটার উপর নির্ভর করবে আমার এখানে কানেক্টিভিটিগুলো কী কী বসবে। এবার দেখুন, তাহলে এবার ট্রু দেখুন, ট্রু সম্পর্কে কীভাবে জানব। আই লাইক কফি, আমি কফি পছন্দ করি। অ্যান্ড মি টু, আপনাকে এখানে ডেকে দিয়ে কিছু, এবং আমিও, মি টু মানে আমিও পছন্দ করি, অর্থাৎ সো ডু আই, অর্থাৎ সো ডু আই, মি টু দিতে পারেন অথবা সো ডু আই দিতে পারেন। এটা জাস্ট এক্সাম্পলের জন্য আমি আপনাদেরকে বললাম সো ডু আই, আমিও পছন্দ করি। এটা যেগুলোকে বলা হয় আমেরিকান এগ্রিমেন্ট, এটা হচ্ছে ব্রিটিশ এগ্রিমেন্ট। হ্যাঁ, এনিওয়ে, তাহলে এনিহাউ I like coffee and me too. Sorry, he likes coffee and me too. He likes coffee and me too. সে কফি পছন্দ করে এবং আমিও কফি পছন্দ করি, অথবা so do I. Okay? তারপর also দিয়ে কী হবে, যেমন আমরা যেটা বললাম he likes tea or coffee, and I also, me too means I also like either. I also like either. যেমন me too means American, British হচ্ছে I also like either, আমিও পছন্দ করি। তাহলে অলসোটা দিয়ে আমরা এখানে নিয়ে আসলাম I also like either। তো সুতরাং আজকে তাহলে আমরা জাস্ট একটা প্রিলিমিনারি ধারণা দিলাম যে কানেক্টর হিসেবে। এর পরবর্তীতে আমরা ধাপে ধাপে এপিসোডের মাধ্যমে, কয়েকটা এপিসোডের মাধ্যমে আমরা ভিডিও বা অনলাইন ক্লাসগুলো নিয়ে আমরা আমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাবে আমরা সেটা সেন্ড করে দেবো। তো সেই জন্য আমি বলে রাখতেছি, তোমরা যারা আমার ক্লাসে এখনও নতুন, অনলাইনে এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলে নতুন আসছে কিংবা এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করে নেয়, তারা খুব দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন, প্রথম ইংরেজির নতুনত্ব যে আমরা প্রতিনিয়ত ভিডিওগুলো আপলোড করব, এই ভিডিওগুলো আপলোড পেতে গেলে শুরুতে আপনি ইন্ডিভিজুয়ালি প্রথমে আপনি পেতে গেলে নোটিফিকেশনগুলো, তাহলে বেল আইকনটি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি আপনারা ক্লিক করা করেন। ধন্যবাদ।